হাই, আজকে আমি তোমাদেরকে কানেক্টরস বা লিঙ্কিং ওয়ার্ডস পড়াবো। তো আজকে আমাদের ফোর্থ ক্লাস। এর আগের ক্লাসে আমরা আরো 3টা ক্লাস করেছি। তো আজকের টপিকটি হচ্ছে টাইম। তো কানেক্টরস এবং লিঙ্কিং ওয়ার্ডের অনেকগুলো ফিল দ্য ব্ল্যাঙ্কস যেগুলো থাকে, অনেকগুলো ওয়ার্ডের আমরা ওই টাইমের ওয়ার্ডগুলো ব্যবহার করতে পারি। বাট এক্ষেত্রে বুঝতে হবে কোন ওয়ার্ডটা আমাদেরকে ব্যবহার করতে হবে। বাংলা ফার্স্টে সেন্টেন্সটা পড়ে বাংলা মিনিংটা বুঝে তারপর এখানে আমরা যে ওয়ার্ডগুলো পড়বো ওটার সাথে সামঞ্জস্য রেখে আমাদেরকে বসাতে হবে। এবং কানেক্টরস এবং বা লিঙ্কিং ওয়ার্ডস একটা জটিল টপিক বলা যায়। তো এটা একটু ভালো মতো প্র্যাকটিস করতে হবে। তো শুরু করা যাক। টাইমের মধ্যে ফার্স্ট যে ওয়ার্ডটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে অ্যাজ সুন অ্যাজ, মানে শীঘ্রই। তো এটা প্রথম ক্লসের শুরুতে হলে কমা থাকবে। যদি দেখা যায় এটা একেবারে ফার্স্টে বসতেছে তো তাহলে কমা থাকবে। এরপর বাক্যের মাঝখানেও এটা বসতে পারে। এরপর শব্দটি আফটার। তো আফটারের ক্ষেত্রে বা আফটার এবং বিফোর দুটি মানে উল্টাও, মানে রিভার্স একটা রুলস বলা যায়। এই রুলস দুটি আমরা রাইট ফর্ম অফ ভার্ব এবং কমপ্লিটিং সেন্টেন্স এখানেও আমরা পাবো। তো এক্ষেত্রে ফার্স্ট আফটার। আফটারের ক্ষেত্রে যদি ফার্স্টে পাস্ট পাস্ট টেন্স থাকে তাহলে পরবর্তী ক্ষেত্রে পাস্ট পারফেক্ট হবে। ঠিক আছে, তাহলে এবং পাস্ট পারফেক্টের রুলস আমরা জানি হ্যাড প্লাস ভার্ব থ্রি। তো হ্যাড এবং ভার্ব থ্রি আর এখানে ভার্ব টু হবে। এবং বিফোর এর ক্ষেত্রে জাস্ট উল্টোটা। এবং হোয়েল এর চলাকালীন সময়, হোয়েল গোয়িং দিস আই সো হিম, মানে এটা কন্টিনিউয়াস টেন্সে হবে, এটা বোঝা যায়। এরপর আমরা আরো কিছু ওয়ার্ড করব। এবং টাইমের যে ওয়ার্ডগুলো রয়েছে, অনেক টাইপের অনেকগুলো ওয়ার্ড রয়েছে। যতক্ষণ পর্যন্ত আরেকটি নাও, বর্তমানে বা এখন। এট দ্যাট মোমেন্ট, এট দ্যাট মোমেন্ট ঠিক সেই মুহূর্তে, শুরুতে বা শেষে বোঝাচ্ছে। ঠিক সেই মুহূর্তে, শুরু বোঝাতে পারে আবার শেষও বোঝাতে পারে। তারপর এট প্রেজেন্ট, বর্তমানে। তারপর আলিয়ার, মানে পূর্বে, মানে পূর্বে আলিয়ার মানে, এবং এটা মানে পাস্ট টেন্স। তারপর ইভেনচুয়ালি, পরবর্তীতে। পরবর্তীতে যেহেতু বোঝাচ্ছে তাহলে সেন্টেন্সটা ফিউচারে হবে, এটা বোঝা যাচ্ছে। এবং শর্টলি, শর্টলি থাকলে হবে অল্প সময়ের মধ্যে। প্রেজেন্ট মানে তৎক্ষণাৎ। তারপর আফটার এ ওয়াইল মানে কিছুক্ষণ পরে। আফটারওয়ার্ডস মানে
পরবর্তীতে একটা সেম টাইম কোনো কিছু একসাথে বোঝানোর জন্য, কোনো কিছু একসাথে বোঝানোর জন্য। তো এক্ষেত্রে আমরা যে ওয়ার্ডগুলো পড়লাম, টাইমের আরো অনেকগুলো ওয়ার্ড রয়েছে, তো এগুলো আমরা নেক্সট ক্লাসে দেখবো। কিন্তু এক্ষেত্রে যে ওয়ার্ডগুলো দেখলাম সেগুলো আমাদেরকে বাংলা মিনিং মানে বাংলা অর্থগুলো জানতে হবে, এবং সেই সাথে যখন আমরা কোশ্চেনটা পাবো, ওই লাইনটা পড়বো, পড়ে যখন বাংলা মিনিংটা বুঝবো, এবং এই ওয়ার্ড আমাদের যে ওয়ার্ডগুলো রয়েছে এই স্ট্রোকে যখন আমাদের ব্রেনে থাকবে, এর মধ্যে আমরা মানে বাংলা মিনিংয়ের সাথে মিলিয়ে বসাতে পারবো, সেক্ষেত্রে ভুল হওয়ার চান্স খুব কম থাকবে।